কেমন আছো সবাই? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন বাজে 11:30। মোটামুটি আমার স্নান ওদিককার সব কাজ শেষ। জিম্মা তো সকাল সকাল স্কুলে চলে গেছে, একদম সেই 7:30টায়। সেটাতেও আমি সেটার ভিডিও আলাদা হচ্ছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। সেটা তো মর্নিং টু নাইট রুটিন তোমরা চেয়েছিলে জিম্মার, মানে স্কুল চলাকালীন মর্নিং টু নাইট রুটিন, সেটা আমি নেক্সট ভিডিও আপলোড করব। তো এখন আমি যেটা করছি সেটা হচ্ছে সাংঘাতিক কাণ্ড, চলো দেখাই। সেটা হচ্ছে এই দেখো, জিম্মার সমস্ত টয় আমি বের করেছি এবং আমি এগুলো গোছাবো। কিছু কিছু জিনিস মানে বাতিল দেব, আর কিছু কিছু জিনিস রাখবো, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো চলো শুরু করি। তবে হ্যাঁ, এর আগেও আমি জিম্মার টয় কালেকশন তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তোমরা আবার করে টয় কালেকশন চেয়েছো। তবে কি, বাচ্চার খেলনা তো বদলাতেই থাকে, তাই না? সেটা প্রায় 1 বছর আগে হবে, গত বছরের হয়তো এরকম সময় কি আরো আগে, 1-1.5 বছর আগে তোমাদের সাথে শেয়ার করেছিলাম জিম্মার টয় কালেকশন। তারপরে তো অনেক নতুন খেলনা যোগ হয়েছে, পুরনো খেলনা বাতিল গেছে, সেটাই তো নিয়ম। তারপরে বার্থডে হয়েছে, আওয়াজ আসবে, একটু জানলা ফাল্লাগুলো খুলে রেখেছি। আর হ্যাঁ, একটু ফ্যানটা চালিয়ে রেখেছি, জানো তো, নাহলে না এই গরমে আমি কিচ্ছু কাজ করতে পারবো না, সেই জন্য ফ্যানটা চলছে। তো বার্থডে হয়েছে, নতুন খেলনা কিছু যোগ হয়েছে, তার সবকিছু নিয়েই এই টয় কালেকশন। আর এই খেলনাগুলো নিয়ে না জিম্মা খেলতে খুব ভালোবাসে। আমি জানি এই ধরনের খেলনা নিয়ে তোমরাও সবাই খেলতে খুব ভালোবাসো। তো চলো শুরু করি একটা একটা করে দেখানো। তো ফার্স্ট যেটা দেখাচ্ছি, দেখো একটা গিটার। এই গিটারটা কিন্তু অ্যাকচুয়ালি সায়নের ছোটবেলার, জানো তো। সায়ন খেলতো এটা না, আগে বাজতো, এখন আর বাজে না। যাই হোক, এটা জিম্মাই খেলে এখন, একটু একটু মাঝে মাঝে ওই পোজ দেয় আর কি এটা নিয়ে। আর এইটার পুরো সেটটা তো তোমরা দেখেছিলে, কেননা এটার পুরো সেটটা জিম্মা দেখিয়েছিল কোনো ভিডিওতে। এই দেখো, এইভাবে পুরো সেটটা সাজানো। এইটা তো রাখবো, এটা একটুখানি মুছে মুছে পরিষ্কার করে রাখতে হবে। যাই হোক, এটা রাখবো। এই ওটার সাথেই এইটা দেখো, মানে এটা পুরো কিচেন সেটটা একসাথে, বুঝেছো? কিচেন সেটটা পুরো একসাথে এটার মধ্যে। আচ্ছা, এবার হচ্ছে একটা পান্ডা, এটাকে কাচতে হবে। এটা যাই হোক, এটা রাখি, কাচতে হবে এটা। আর এইটা তো সেই দিন কিনলো, দেখলে প্যারাম্বুলেটারটা। আর এর ডলটা আছে, ডলটা কোথায় দেখছিলাম, এইটা তো সেদিন রথের মেলা থেকে কিনেছে, এইটাকে তো বাবা রাখতেই হবে। এবার ও স্কুলে থাকাকালীন আমি এগুলোকে মানে কাটছাঁট যা করছি, ও স্কুল থেকে এসে গেলে আর করতে দেবে না। তখন ও বলবে, না আমার সব চাই, সব থাক, বলবে সব তুমি নষ্ট করে দিলে। এইখানে একটা পেন্সিল বক্স ঢুকে পড়েছে, এটা সেই ম্যাগনেট দেওয়া পেন্সিল বক্স, বাবা খোলেই না। এই বাবা, এদিকটা পুরো বোধহয় আঠা দিয়ে এটা ফেলেছে। হ্যাঁ, এদিকটাকে আটা দিয়ে এটা ফেলেছে, এদিকটা আর খুলছে না। আচ্ছা, এবার এইটা হচ্ছে, এইটা দেখো, এইটা হচ্ছে একটা খুব সুন্দর। এমা, কি খুলে পড়ে গেল, দাঁড়াও দেখি কি খুলে পড়ে গেল। এই যে এইটা হচ্ছে একটা খুব সুন্দর একটা কিচেন সেট, তার না বড় বড় পাত্র আর কি। এই যে সব এই পাত্রগুলোর ঢাকনা, এইরকম, এই দেখো না, ফ্রাই প্যান। এই যে এইখানে দুটো গ্যাস আছে, এইটা হচ্ছে গ্যাসের বার্নার, খুলে বেরিয়ে গেছে। এই যে গ্যাস ওভেনে এই যে দুটো বার্নার। এই যে এটা হচ্ছে ফ্রাই প্যান। তারপরে এই দেখো, এইটা আর একটা কি, এইরকম একটা ফ্রাই প্যান, এটাও একটা ফ্রাই প্যান। এই একটা মানে রান্না বাটি খেলার জিনিস, এটাও রাখতে হবে বাবা, ভারী সাংঘাতিক। আবার এই সব ও বানিয়েছে,
এই যে এটার মধ্যে লেখা আছে ব্ল্যাক পিঙ্ক, ছিঁড়ে গেছে। কুশন বানিয়েছে, এটাও বানিয়েছে, এগুলো রাখতে হবে। এইখানে আবার একখানা ঢাকনা হোটেলের। আচ্ছা, এই একটা সেট ছিল, সেটা কোথায় দেখছি, টুকটুক করে সব আছে। এটা হচ্ছে ড্রেসিং টেবিল, ড্রেসিং টেবিল। এইটা একটা গাড়ি, এটা খুব সুন্দর, দেখো একটা বাইক। আচ্ছা, এইখানে একটা বাতিল মাউস, কোথা থেকে এসে গেছে। আচ্ছা, এইটা একটা ভাঙা হেয়ার ব্যান্ড। এইটা একটা ছেঁড়া রাখি। হ্যাঁ, এইটা একটা টিপট ফিপটের ঢাকনা, সেটা আমি খুঁজে পেলে দেখাচ্ছি। আচ্ছা, এইটা খুব সুন্দর, এটা হচ্ছে তোমার ওই বানাবার ক্লে দিয়ে, এইখান দিয়ে বেরোবে ক্লেটা। এইটা হচ্ছে এরকম ভাবে খুলে এখানটায় ক্লেটা ঢোকাতে হবে, আর এইভাবে চাপ দিলে বেরোবে, মানে ক্লে। ওর ক্লে সেটটা তোমাদেরকে দেখিয়েছিল, ওই ভিডিওটা না আমি কমিউনিটিতে পোস্ট দিয়েছি, ওই মানে ভালোভাবে যখন ছিল খেলনাগুলো। আচ্ছা, এইটা হচ্ছে একটা খুব সুন্দর, দেখো এটাও ম্যাকডোনাল্ডস থেকে পেয়েছিল হ্যাপি মিলে, এটাও রাখতে হবে, এটা ওর খুব ফেভারিট। এই দেখো, যে পেন্সিল বক্স গুলো হয়তো একটু নষ্ট হয়ে গেছে কিন্তু ওর খুব প্রিয়, সেগুলো ফেলতে চায় না, এরকম রেখে দিয়ে যায়। এটা অনেক দিন, এটা সেই নার্সারি ক্লাসের পেন্সিল বক্স, দেখো বারবি। এটা বোধহয় অনেকেরই মানে ছিল আর কি, তখন খুব কমন। এটাও রেখে দিয়েছে। আচ্ছা, এটা একটা পুতুল, এটা বাস্তব। এই যে কাপ, আর এই যে পাউরুটি। হ্যাঁ, এইটা দেখাই, দাঁড়াও। এই যে এইটা এরকম তো, এই দেখো এই পাউরুটিটা দিয়ে এটা টোস্ট হবে। এই চলে গেল নিচে, পাউরুটি টোস্ট, নিচে চলে গেল, বেরোবে পাউরুটিটা, পাউরুটি টোস্ট হবে। আচ্ছা, এইটা হচ্ছে একটা সেই তোমার ওই বালিতে খেলার, পুরী গেছিলাম তখনও ছোট ছিল, সেই বালিতে খেলার। এই যে এটা একটা এরকম, সেই তার সাথে এই সবগুলো দিয়েছিল আর কি, বালি এ করে এখানে তুলবে এরকম, এই সমস্ত বাটি। আবার এইটা আবার বোধহয় সেই বিস্কিট থেকে ফ্রি দিত, সেই রকম। এই আর একটা কাপ। এই হচ্ছে এরকম একটা সেট ছিল। আর এই ক্লে গুলো না সব নষ্ট হয়ে গেছে, দেখো এর ভেতরেই শুকিয়ে গেছে। আচ্ছা, একটা মেকআপ সেট ছিল, এই মেকআপ বক্সটার মধ্যে এইরকম মেকআপের জিনিসগুলো ছিল, সমস্ত মেকআপের আইটেম ছিল, সব হারিয়ে গেছে। এইটা ছিল একটা খেলা। এইটা একটা খুব সুন্দর গাড়ি, দেখো এটা না অনেক ছোটবেলায়, আমার দাদা তো কানাডায় থাকে, আমার দাদা এনে দিয়েছিল, মানে ও তখন একদম ছোট। এটা এরকম, এই দেখো এখনো বাকি এরকম আবার হয়। এটা মাটিতে রাখলাম, ভালো করে ধুতে হবে। আচ্ছা, এইটাও পেয়েছিল তোমার ওই ম্যাকডোনাল্ডস থেকে, হ্যাপি মিল। এই দুটো ওই বেশিরভাগই পাওয়া, জানো তো, ওই ম্যাকডোনাল্ডস এ হ্যাপি মিল খেলে এগুলো পেয়েছে। ও এইটা একটা, এই যে দেখালাম একটা ড্রেসিং টেবিল, এই তার সাথে এটা সেট। এগুলো মেলা থেকে কেনা। এটা বেহালায় একটা মেলা হয়েছিল, চণ্ডী মেলা। বেহালায় তো আমার বাপের বাড়ি, চণ্ডী মেলা থেকে আমার ভাই ওকে কিনেছিল, আমার জাতীয় ভাই, তারও মেয়ে ছোট, তাকেও কিনে দিয়েছিল, ওকেও কিনে দিয়েছিল। আচ্ছা, এইটা একটা শান্তিনিকেতন থেকে কেনা হয়েছিল, চাবি টাঙানো, সেটাও এখানে রয়েছে দেখছি। ও সবকিছু নিয়েই খেলে, ওই মেকআপ বক্সের সাথে ছিল এই যায় না।
আর এই পুতুলটা মানি এনেছিল কানাডা থেকে, তার মানে ভূতের মতন হাল হয়েছে, দেখো পুরো ভূত হয়ে গেছে। আর এইটা দেখাচ্ছি না বাবা। আর এইরকম অনেক ভেজিটেবলস এর একটা সেট ছিল, ছুরি দিয়ে কাটে, সেইটা একটাই। ও এইটা হচ্ছে এই স্পুন, এই যে এইটা না খুব সুন্দর, এইটার পুরো সেটটা গুছিয়ে নিয়ে আমি দেখাচ্ছি, দাঁড়াও। এইটা হচ্ছে সেই ভেজিটেবলস গুলো। আচ্ছা, এইখানে হচ্ছে ওর কালার প্লেটটাও এখানে চলে এসেছে, এই যে সব ভেজিটেবলস গুলো। এই দেখো, এই পুরো সেটটা এরকম। এইটা গ্যাস ওভেন, এই যে একটা, এইটা একটা, এটার মধ্যে কত কি যে গুলেছে, গুলে গুলে এরকম দাগ হয়ে গেছে। এই যে এটার ফর্ক, এই যে চামচ, এই যে নাইফ, আর একটা নাইফ, দাঁড়া, এইটা দেখো কাপ প্লেট। এই গেল এই খেলনাটা। এই যে এইখানে এই যে নুনদানি, আর একটা কাপ, এই যে দুটো কাপ হলো, এইটা একটা হলো, আর এইটা দেখো একটা। এইগুলো সব ওই ওকে দিয়ে দেবো, যে বসে আছে, ওর ছেলে আছে ছোট, তাই না? তোর ছেলে কত বড়? 3 বছর। তারই খেলার যোগ্য। এগুলো আর জিম্মার খেলার মতন নেই, এখন যা পড়াশোনার চাপ, এগুলো সব ওকে দিয়ে দেবো। তাই তোমাদেরকে আগে দেখিয়ে নিচ্ছি। এইটা হচ্ছে মেকআপ বক্স, বুঝেছ? তো এই দেখো, আর হচ্ছে তোমার এই একটা পেন্সিল বক্স, এটা রেখে দেবো। কিছু কিছু জিনিস আবার ছোটবেলার দেখবে রেখে দিলে ভালো লাগে, আর বেশিরভাগ জিনিসই আমি দিয়ে দিই ওদেরকে, ও বাচ্চাগুলো খেলে, মানে কি ও এতদিন জিম্মা খেলেছে, এবার ওরা খেলতে পারবে। আর এই খাটটা দেখো, এটা হচ্ছে আমার যখন দোলনা কেনা হয়েছিল বেতের, তখন জিম্মাকে এই খাটটা কিনে দেওয়া হয়েছিল, তার মানে পুতুল শোবে বলে। আর এটাও অনেক দিনকার, এটাও আমার দাদাভাই নিয়ে এসেছিল কানাডা থেকে, ডোরা। এটা খুব নোংরা হয়ে গেছে, সবিতা এটা কেচে দিবি তো। আর এইটা দেখো, এইটা জিম্মার একটা মিস দিয়েছিল, জিম্মার মিস, এই রাজস্থান গেছিল, একটা রাজস্থানী পুতুল। আর ও ভেজিটেবলস কাটার গুলো তোমাদের দেখাই। এই দেখ, সবজি কাটছি, এই দেখো ক্যাপসিকাম, এইরকম আর কি, বুঝেছে? এইটাই খেলা। এই সবজিগুলো এরকম ভাবে বানিয়ে রাখতে হবে, তারপরে কাটতে হবে। এই যে বেগুন, ব্রকলি, এইগুলো সবজিগুলো। আর এই ডল দুটোকে তো তোমরা দেখেইছো আগে, এর তো বিয়ে হয়েছিল, ডলের বিয়ে ভিডিও, ডলের বিয়ে শাদি, জানিস তো? ডলের বিয়ে হয়েছিল, এই ডলের দেখ না সিঁদুর পড়া, এই সিঁদুর পড়া, ওই জন্য। তা ডলের বিয়ের ভিডিও তোমাদের সাথে দেওয়া হয়ে গেছে, দেখে নিও, আমি কমিউনিটিতে পোস্ট দিয়ে দেবো। এইটা ডলের বিয়ে, এই দুটো পুতুল, আর একটা এই একটা বারবি ডল, এটা ওর ফার্স্ট বারবি ডল। বাবা, তার হাতে আবার একটা ব্যাগ। আর প্রচুর সফট টয়েস আছে, সফট টয়েস এর কালেকশনটা আমি অন্যদিন দেখাবো। আজকে শুধু এই সবটা, তার মধ্যে হাজমোলা শিশিও আছে, বুঝেছো? তার মধ্যে গণেশের মালাও আছে, কি না নেই, কি না আছে এর মধ্যে। এই দেখো কাছুয়া নাকি, এটা কি অল আউট, অল আউট আছে। এই একটা ঘটি, এগুলো সব রথের মেলা থেকে কিনেছিল অনেকদিন আগে। হ্যাঁ, ও এইটা একটা আমারই নুনদানির ঢাকনা, এখানে চলে এসছে। তার মধ্যে আবার পুরনো আই কার্ডও আছে। এই হচ্ছে জিম্মার টয় কালেকশন।
তো তোমাদের নিশ্চয়ই ভিডিওটা ভালো লাগলো, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও কমেন্টস করে। আর ভালো লাগলে একটা লাইক দিও, শেয়ার করো, কমেন্টস করে জানিও কেমন লাগলো। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, ঠিক আছে? তোমরা কিন্তু দেখছো কিন্তু লাইক দিচ্ছ না, বেশি বেশি করে লাইক দাও। তোমাদের ছোট্ট মিষ্টি লাইকটা আমার কাজের আরো ইন্সপিরেশন। সো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। এরপরে আবার মানে জিম্মাকে যখন আনতে যাব আবার তোমাদের সাথে দেখা করব, সেটা আবার জিম্মার মর্নিং টু নাইট রুটিন যখন শেয়ার করব সেখানে তোমাদেরকে দেখতে পাবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। বাই বাই, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, অবশ্যই সাবধানে থেকো। টাটা। এই টাটা করে দে, টাটা কর। হ্যাঁ টাটা। এই দেখো ও ব্যাগ বেঁধে ফেলেছে নিয়ে যাবে বলে, ওর আরো জিনিস দেবো এখান থেকে, সেগুলোও নিয়ে চলে যাবে।